নোনাকুণ্ডু যাব সোজা রাস্তা। নোনাকুণ্ডুর রাস্তা কোনটা? নোনাকুণ্ডু এইদিকে। নোনাকুণ্ডুটা কোন দিকে? নোনাকুণ্ডু এই জায়গাটার নাম। নোনাকুণ্ডু যাব সোজা রাস্তা, পিচ রাস্তা ধরে একদম। আচ্ছা ঠিক আছে। তো যেমনটা তোমরা শুনলে, ওনাকে জিজ্ঞাসা করলাম যে নোনাকুণ্ডু যাওয়ার রাস্তাটা কোন দিকে। তো উনি এখানে থাকেন না, সেই কারণে বলতে পারলেন না। তবে আমি যতদূর জানি এদিক দিয়ে যাওয়া যায়। তোমাদের প্রত্যেককে স্বাগতম রিনার্জুন এক্সপ্লোরের নতুন একটা মোটো ভ্লগের ভিডিওতে। তো এই জায়গাটার নাম হচ্ছে গাঙ্গুলিপাড়া, রোডটার নাম। আর এই যে আমি পোলটা ক্রস করছি, এখান থেকেই উত্তর ঝাঁপড়দহ পড়ে যাচ্ছে। তো যারা তোমরা লোকাল এরিয়া থেকে দেখছো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনে তোমরা বেল বাটনটা অল বাটনে ক্লিক করে রেখো পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আমি এই মুহূর্তে রয়েছি উত্তর ঝাঁপড়দহ, যতটুকু আমি জানি, আমি ম্যাপে যতটুকু দেখেছি আর যতটুকু শুনেছি। আর এই মানে যারা এই লোকাল এরিয়া থেকে দেখছো, এই জায়গার ব্যাপারে যদি কোনো কিছু হিস্ট্রি থেকে থাকে বা কোনো কিছু ফেমাস থেকে থাকে তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি চেষ্টা করব পরের বার যখন এই রাস্তায় যদি আবারও আসি তখন এইগুলো অ্যাড করে দেওয়ার। তো আপাতত আজকে নোনাকুণ্ডুর উদ্দেশ্যেই যাচ্ছি এবং অনেক দিন ধরে যাবো ভাবছি, যাওয়া হচ্ছে না। এই জায়গাটায় খুব সম্ভবত একটা দুর্গাপুজো হয়। তো যারা তোমরা লোকাল এরিয়া থেকে দেখছো অবশ্যই আমি কমেন্ট করে জানিও আমি ঠিক কিনা। তো এই যে পাশে যে মাঠটা তোমরা দেখতে পাচ্ছ ক্রস করে যাচ্ছে, এটা খুব সম্ভবত গাদানি মাঠ বলে এরকম কিছু একটা হবে, আমি ম্যাপে যেটা দেখেছি। যদি ভুল হয়ে থাকে আমাকে কমেন্ট করে তোমরা জানাতে পারো। আর এই যে ডান দিকে মানুষজন দাঁড়িয়েছে, এটা অ্যাকচুয়ালি পোস্ট অফিস। আর এই বাঁ দিকে যেটা আছে এটা মনে হচ্ছে একটা স্কুল হতে পারে, যদি ভুল হয় আমাকে কমেন্ট করে জানিও। আর এনাকে একটু জিজ্ঞাসা করে দেখি নোনাকুণ্ডু কোন দিকে। নোনাকুণ্ডুর রাস্তা কোনটা? পিচ রাস্তা ধরে। তো যেমন শুনলে উনি বললেন সোজা গিয়ে ডান দিকে। এবার সোজা গিয়ে কতটা সোজা গিয়ে কোন দিকে ডান দিকে বেঁকবো সেটাই হচ্ছে দেখার। তো চলো আপাতত এগোতে থাকি, কারণ এই পিচ রাস্তা ধরেই লং অনেকটাই যেতে হয় আমি শুনেছি, তারপরে গিয়ে ডান দিকে হয়তো পড়বে উনি যেটা বললেন। তো আপাতত ডান দিকেই যেমন দেখো একটা মোড় বেঁকে যাচ্ছে, তবে এদিকে নয় শিওর, কারণ অনেকটাই যেতে হবে এই মুহূর্তে, কারণ একটা মহাকাল মন্দির পড়বে প্লাস চলো দেখা যাক কত দূর যাওয়া যায়। গিয়ে সেখান থেকে আমাদের ডান দিকে বাঁকতে হবে। আর আগে গিয়েও আমরা অবশ্য জিজ্ঞাসা করে নেব, কারণ যেহেতু আমি ফার্স্ট টাইম যাচ্ছি। আর তোমরা আমার ডোমজুর যে মোটো ভ্লগটা করেছি, মানে বলুহাটি থেকে ডোমজুর হয়ে যে আমি বেগড়ি গিয়েছি, তো সেই মোটো ভ্লগটা যারা যারা দেখেছো ভিডিওটা অনেকেই সাপোর্ট করেছো এবং সেখানে একজন কমেন্ট করেছো যে নোনাকুণ্ডু আসতে। তো সেই কারণে নোনাকুণ্ডুর দিকে আজকে আসা। তো নোনাকুণ্ডু আমি যাচ্ছি, তবে ওখানকার ডিটেলসটা আমি হয়তো দেখাতে পারবো না, কারণ আমার অতটা জানা নেই জায়গাটার ব্যাপারে। তো যদি তোমরা লোকাল এরিয়া থেকে কেউ দেখে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও এবং আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারো, যাতে তোমাদের তোমরা যদি একটু আমাকে হেল্প করো তাহলে কিন্তু ওই জায়গাটা আমি ভালোভাবে ডিটেলসে দেখাতে পারি। আর এই যে রাস্তাটা দিয়ে আমি যাচ্ছি, এই রাস্তাটা তোমাদের ধরতে হলে জগদীশপুর বা বলুহাটি হয়ে আসো। ও তার আগে একটা বলে দিই, এই যে সামনেই যে দেখছো এটা হচ্ছে মহাকাল মন্দির, যে মন্দিরটার কথা আমি বলছিলাম। এই যে সামনেই চূড়া রয়েছে, ডান দিকটা কিছু একটা সম্ভবত ছিল, আমি বুঝতে পারলাম না কি ছিল। যাই হোক, যারা তোমরা লোকাল এরিয়া থেকে দেখছো কমেন্ট করে জানিও কমেন্ট বক্সে। আর হ্যাঁ, যেটা বলছিলাম, তো যদি তোমরা বলুহাটি বা জগদীশপুর থেকে আসো তো ডোমজুর যে হরের পোল, সেই হরের পোল থেকে মানে ওই লাইন থেকে এলে ডোমজুর জগদীশপুর বলুহাটি দিয়ে এলে সোজা তোমাদের যেতে হবে মানে হরের পোলের পাশ দিয়ে যে সোজা রাস্তাটা গিয়েছে। আর যদি তোমরা ডোমজুর দিয়ে আসো তাহলে হরের পোলের দিকে যে ডান দিকে যে রাস্তাটা বেঁকে গেছে ওই রাস্তাটা দিয়ে আসতে হবে। তো যাই হোক, তোমরা এলে মোটামুটি বুঝতে পেরে যাবে, আশা করছি অসুবিধা হবে না। আর আপাতত এগিয়ে যাচ্ছি। এবং হ্যাঁ, ডোমজুর যে মোটো ব্লগের আগের ভিডিওটা করেছি ওই ভিডিওতে অনেকে তোমরা সাপোর্ট করেছো, তো আশা করছি আগের ভিডিওর মতো এই ভিডিওতেও তোমরা সাপোর্ট করবে এবং তোমরা ভিডিওটা অবশ্যই ভালো লাগলে চট করে লাইক করে দাও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনে অল অপশানে তোমরা ক্লিক করে রাখো। তো এনাকে একটু জিজ্ঞাসা করে দেখি নোনাকুণ্ডু এইদিকে। তো উনিও বললেন শুনলে যে সোজা। তো এতক্ষণ চেস্ট মাউন্ট ইউজ করছিলাম, এবার আমি হেলমেট মাউন্টটা ইউজ করব। তো হেলমেট মাউন্টটা একটু লাগিয়ে নিই। তো
তো এবারের ভিউটা দেখো, অনেকটা ক্যামেরা স্টেবল রয়েছে, কিন্তু আগে ক্যামেরা অতটা স্টেবল ছিল না, কিন্তু এই মুহূর্তে যেহেতু আমি হেলমেট মাউন্ট ইউজ করেছি ক্যামেরাটা অনেকটা স্টেবল আর অনেকটা ওয়াইড অ্যাঙ্গেলে ভালোভাবে কিন্তু দেখা যাচ্ছে দূরে দৃশ্যটা। তো যাই হোক, মোটামুটি দু সাইডে দেখো ফাঁকা আর মাঝখান দিয়ে রাস্তাটা সত্যি মানে খুবই সুন্দর রাস্তা। জানি না আগে এরকম রাস্তাটা ছিল কিনা, আমার মনে হচ্ছে রাস্তাটা হয়তো নতুন হয়েছে এরকম, মানে একদম পুরো স্মুথ রাস্তা। আর বাইক রাইডাররা তো একদম এরকম রাস্তাটাই ঠিক চায়। তো যাই হোক, এগিয়ে যাই, দেখা যাক আর কতটা যেতে হয়। যেহেতু ফার্স্ট টাইম যাচ্ছি আমার কোনো আইডিয়া নেই কতটা যেতে হবে, তবে খুব একটা বেশি হবে না, আমি যতটা ম্যাপে দেখেছি খুব একটা দূর নয়। চলো আর একটু এগিয়ে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে আবারও। তো এটা পুরোটাই পাড়া পড়ে যাচ্ছে, দেখো দু সাইডে সমস্ত বাড়ি রয়েছে আর মাঝখান দিয়ে এই যে রাস্তা যেমন যাচ্ছি আমি। তো এটা একটা পাড়া পড়ছে, দেখা যাক পাড়াটা কতটুকু রয়েছে আর আগে গিয়েও বা কী রয়েছে। আর যারা তোমরা এই সমস্ত লোকাল এরিয়াগুলো থেকে দেখছো অবশ্যই ভিডিওটাকে এখনই লাইক করে দাও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, বারবার যেটা বলছি। আর যদি আমার সাথে যোগাযোগ করতে চাও, আমি ডেসক্রিপশান বক্সে আমার ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক দিয়ে দিয়েছি, প্লাস আমার মেল আইডি থেকে আমার সাথে যোগাযোগ করতে পারো মেল আইডির মাধ্যমে, অথবা আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিয়েছি, তো সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারো, খুবই সোজা। যদি তোমরা যে সমস্ত জায়গাগুলো থাকো সেই সমস্ত জায়গাগুলো যদি এইভাবে মোটো ভ্লগিংয়ের মাধ্যমে যদি আমি দেখাতে পারি, তো তোমরা যদি আমাকে হেল্প করো আমি কিন্তু সেটা দেখাতে পারবো। তো যদি সেরকম কোনো কিছু দেখানোর থাকে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে হ্যাঁ তোমাদের এই জায়গাটা এই জিনিসটা ফেমাস, তো সেটা আমি যাতে দেখাতে পারি। আর এখান থেকে মোটামুটি দেখো আবারও সেই ফাঁকা রাস্তা পড়ে যাচ্ছে, মানে দু সাইডে ওই যে ফাঁকা জমি, মাঝখান দিয়ে রাস্তা, আগে যেরকম আমি ক্রস করে আসছিলাম। সামনে একটা কিছু রয়েছে, এটা কি বুঝতে পারলাম না, সাইডটা ঠিক বুঝতে পারলাম না কি আছে। যাই হোক, তোমরা যদি জেনে থাকো আমাকে কমেন্ট করে জানিও কি রয়েছে, ওটা আমি কি ক্রস করে যাচ্ছি এটা আদৌ আমি বুঝতে পারলাম না। আর এটা মনে হচ্ছে রামকৃষ্ণ আশ্রম খুব সম্ভবত, ঠিক আছে। যদি আমি ভুল হই আমাকে তোমরা কমেন্ট করে জানিও, আর ঠিক হলেও তোমরা যারা জানো আমাকে কমেন্ট করে জানাতে পারো, তাতে আমিও জেনে যাব সঠিকটা। আর রাস্তাটা সত্যি মানে কোথাও কোনো গর্ত নেই, মানে পিচ ওঠা নেই, আমার মনে হচ্ছে নতুন রাস্তাটা হয়েছে তার জন্য এতটা সুন্দর রয়েছে। আর বাইক রাইডারের কাছে তো এইরকম রাস্তা মানে একটা স্বপ্ন, সত্যি খুব সুন্দর রাস্তা। আর এখান থেকে একটা বাঁক বেঁকছে, আর যেটা দেখতে পাচ্ছি দু সাইডগুলো দেখো মানে ওয়াও, মানে অসাধারণ রাস্তা। দু সাইডটা দেখো পুরো মানে গাছ দিয়ে বাঁধানো যাতে রাস্তাটা ভেঙে না যায়, আর মাঝখান দিয়ে এরকম রাস্তা। সিরিয়াসলি মানে যখন শীতকালে কুয়াশা পড়ে এই রাস্তাটা একবার ভাবো, মানে অসাধারণ দেখতে হবে কিন্তু এই রাস্তাটা, মারাত্মক লাগছে রাস্তাটা কিন্তু দেখো, ওফ সেরা রাস্তা, সেরা, মানে পুরো স্মুথ রাস্তা, কোনো জায়গায় কোনো বাম্পার নেই, কোনো গর্ত নেই। সাইডে মাইলস্টোনগুলো আছে, মাইলস্টোনগুলো দেখতে দেখতে যাচ্ছে। এটা দেখছি হাওড়া আমতা রোড লেখা আছে, অ্যাকচুয়ালি রোডটা গিয়ে উঠছে আমতা যাওয়া মানে বড়গেছিয়া যাওয়ার যে মেন রোড, তো সেই রোডে এই রোডটা ওঠে খুব সম্ভবত, যতটুকু জানি আমি। আর সেই কারণে মাইলস্টোনগুলো লেখা আছে হাওড়া আমতা রোড। আর রাস্তাটা মানে সত্যি মানে অসাধারণ লাগছে। যখন আমি তো ভাবছি যখন কুয়াশা পড়ে তখন কিন্তু রাস্তাটা অসাধারণ লাগে। আর এই মুহূর্তে ধান চাষগুলো দু সাইডে হয়নি, ধান চাষ খুব সম্ভবত হয়ে থাকে কিন্তু, তো এই মুহূর্তে দেখছি হয়নি, জানি না হয়তো পরে হবে বা কাটা হয়ে গেছে, তো জানি না। তবে নোনাকুণ্ডু গিয়ে দেখা যাক সেই গ্রামে ধান চাষ হয় কি না। শুনেছি ধান চাষ হয়ে থাকে, এই মুহূর্তে হয় কি আমি বুঝতে পারছি না, হবে কি আদৌ হবে না। তো চলো গিয়ে দেখা যাক। সামনে একটা মোড় এসে গিয়েছে, ডান দিকে একটা রাস্তা, সোজা একটা রাস্তা। এবার কোন দিকে যাই, কেউ আসুক জিজ্ঞাসা করে দেখি কোন দিকে যাওয়া যায়। নোনাকুণ্ডুটা কোন দিকে, কতটা যেতে হবে? তো তোমরা শুনতেই পেলে উনি বললেন ডান দিক দিয়ে যেতে হবে, গেলেই নোনাকুণ্ডু গ্রামটা পড়বে। তো চলো এবার নোনাকুণ্ডুর দিকে এগোচ্ছি আমরা। এই নোনাকুণ্ডু জায়গাটা অ্যাকচুয়ালি আমি শুনেছি যেটা মানে একসময় নীল চাষ হতো, মানে ব্রিটিশ আমলে প্রায় 100 বছরের বেশি হতো আগে এখানে নীল চাষ হতো। তো সেই নীলকুঠি এখানে আছে, তো আমি হয়তো নীলকুঠিটা দেখাতে পারবো না, কারণ আমি সত্যি কারোর এখানে হেল্প পাবো না। মানে কেউ যদি তোমরা এখানে লোকাল এরিয়ায় থেকে থাকো আমাকে কমেন্ট করে জানিও, কারণ আমি তোমাদের হেল্প ছাড়া আমি কিন্তু সেই নীলকুঠি দেখাতে পারবো না, কারণ আমি নিজেও জানি না কোথায় সেই নীলকুঠি। আর এই বাঁ দিক দিয়ে দেখো একটা খাল রয়েছে, আর তার সাইডে এই রাস্তা দিয়ে যাচ্ছি আমি। এখানে একটা ছোট বাড়ি রয়েছে। আর জায়গাটার ব্যাপারে ডিটেলস কিন্তু আমি অতটুকু তোমাদের বলতে পারবো না, কারণ আমারও সত্যি কথা বলতে এই জায়গাটার ব্যাপারে ডিটেলসটা জানা নেই। তবে এই গ্রামটা খুব সুন্দর শুনেছি, যেটা সেই কারণেই আসা। আর এই যে রাস্তাটা তো মানে অসম্ভব সুন্দর, তোমরা সেটা দেখতেই পাচ্ছ, বলার কিছু নেই আর। আর দেখা যাক সামনে আর কী রয়েছে। আপাতত সোজা রাস্তা দিয়ে যাচ্ছি, দু সাইডে মাঠ।
আর এটা মনে হচ্ছে খুব সম্ভবত শ্মশান, এই যে যেটা আমি ক্রস করে গেলাম বাঁ দিকে। আর এই যে সামনে এই যে মা কালী মন্দির, এই যে যেটা বলছিলাম ডান দিকে, এটা হচ্ছে এখানকার মা কালী মন্দির, নোনাকুণ্ডুর মা কালীর মন্দির কিন্তু। আর এখানে কিভাবে পুজো হয়, কতটা অনুষ্ঠান আচরণ হয়ে পুজো হয়, তোমরা এখানকার লোকাল যারা আছো তারা তো অবশ্যই জানো, তো আমাকে সেটা তোমরা কমেন্ট করে জানিও। সোজা আর একটু এগিয়ে যাই, দেখা যাক সোজা এগিয়ে গিয়ে আর কী রয়েছে। তো আমার মনে হয় সোজা এগিয়ে গিয়ে হয়তো পাড়া রয়েছে, না এদিকটা দেখছি মাঠ আছে। আর খালটা সেম আমার সাথেই খালটা এগিয়ে যাচ্ছে, কিন্তু সাইডে দেখছি বাড়ি এখানে আছে, এই দিকগুলো চাষ হয়েছে খুব সম্ভবত। তো দেখা যাক আর এগিয়ে গিয়ে কী রয়েছে। এখানে বিরাট বড় মাঠ, আর মাঠে এটা মনে হচ্ছে খুব সম্ভবত প্রাইমারি স্কুল হয়তো হবে, আমি ঠিক বুঝতে পারলাম না। তো তোমরা যারা এখানে বাড়ি তারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, যারা অবশ্যই এখন ভিডিওটা দেখছো। আর এখান থেকে তো ঢালাই রাস্তা পড়ে যাচ্ছে সামনে থেকে, তো এখানে কাউকে জিজ্ঞাসা করে দেখি। আর এগিয়ে সামনে হয়তো পাড়া, এই যে সামনে পাড়া পড়ে যাচ্ছে, তো উনি আসছেন, ওনাকে একটু জিজ্ঞাসা করে দেখি কী ব্যাপার। সোজা রাস্তাটা কোথায় বেরোচ্ছে? সোজা রাস্তাটা গিয়ে কোথায় বেরোচ্ছে? তাও মেন রোড পাওয়া যাবে সোজা গেলে? কতটা এখানে মেন রোড বলতে কোথায়, বড়গেছিয়া না আমতা? আর এই দিক দিয়ে রাস্তাটা কোথায় যাচ্ছে, গিয়ে মেন রোডে কোথায় ঠেকছে? আচ্ছা, মোসাট সিয়াখালার দিকে পুরো পুরো পাড়াটা পড়ে যাচ্ছে, তাই তো? আর নোনাকুণ্ডু এই জায়গাটার নাম। তো তোমরা শুনলে সামনে গিয়ে আরও পাড়া পড়ে যাচ্ছে, রঘুনাথপুর ওদিকে আরও অন্যান্য জায়গা রয়েছে, প্লাস এদিকটা নান্না পড়ে যাচ্ছে। তবে আমি আর এগোবো না, কারণ ওদিকটা পাড়ার যেহেতু এখানে কাউকে আমি পেলাম না দেখানোর মতো এই জায়গাটার ব্যাপারে, সো আমি আর এগিয়ে যাবো না। এখানেই আজকে মোটামুটি আমি ভিডিওটা শেষ করে দেবো। কারণ যদি তোমরা লোকাল এরিয়া থেকে দেখে থাকো আমাকে কমেন্ট করে জানিও, আমার সাথে কন্ট্যাক্ট করে আমি অবশ্যই তোমাদের এই জায়গাটাকে এসে ভালোভাবে এক্সপ্লোর করে দেখাতে পারি যাতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনে অল বাটনে ক্লিক করে রাখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। তো দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো পরবর্তী ভিডিও। আজকের মতো টাটা।